আসসালামু আলাইকুম। আমার যে সকল বন্ধুরা কম বাজেটের ভিতর ফ্রিল্যান্সিং, গেমিং, অফিস এই ধরনের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য একটি অসাধারণ প্যাকেজ দেখাবো ইনশাল্লাহ। এখানে আমি মাদারবোর্ড হিসেবে রেখেছি অ্যাবিটের 3 বছর ওয়ারেন্টি সহ 311 মডেলের একটি মাদারবোর্ড। প্রসেসর হিসেবে রেখেছি i5 8 জেনারেশনের একটি প্রসেসর। র্যাম হিসেবে রেখেছি দাহুয়া ব্র্যান্ডের হোয়াইট কালারের 3200 বাজের একটি র্যাম 8GB। NVMe হিসেবে রেখেছি 256GB NVMe। পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি রিভেঞ্জারের 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এর সাথে হোয়াইট RGB একটি কিবোর্ড মাউস আছে NJ ব্র্যান্ডের। সাথে পেয়ে যাচ্ছেন অসাধারণ স্কাই পাওয়ারের একটি কেস RGB। এই টোটাল প্যাকেজটি আমাদের কাছে অনলি 22,000 টাকা হলে নিতে পারবেন।